हेलो गाइस, वेलकम टू माय न्यू अनबॉक्सिंग वीडियो। तो आज के मैं अनबॉक्सिंग করে চলেছি Asus ROG ROG 2 ROG ফোন 2। তো চলো দেখা যাক। প্রাইস দেখতে পাচ্ছ, সব কিছু ডিটেলস। তো এবার আমি আনবক্সিং করব। তো চলো সিলটা কেটে আমি অন করছি ভিডিওটা। তো আমার সিলটা কাটা হয়ে গেছে। তো সিলটা কেটে আমি এবার ভিডিও বক্সটা আনবক্সিং করছি। প্রথমে আমাদের এখানে দেখাচ্ছে এসে ROG থেকে একটা নিচে কেস কভার আছে, নর্মাল করছি। তো এটাকে সাইডে, এটা হচ্ছে আমাদের মেন ROG দেখতে পাচ্ছ Asus। আর এটা হচ্ছে দিয়েছে এখান থেকে আমাদের ম্যানুয়াল কার্ড, কি করে কি করতে হয় লিখে লাভ নেই। নিচেই কিছু নেই, আর অ্যাডাপ্টার আর কিছু দেয়নি, অ্যাডাপ্টার কেবল কিছু দেয়নি। তো চলো এবার ফোনটাকে আমরা অন করি। তো চলো ফোনটাকে বার করছি। প্রথমে দেখতে পাচ্ছ Asus ROG 2 উইথ ডুয়াল ক্যামেরা, ফ্রন্ট 50 MP ক্যামেরা হবে হয়তো, কি জানি বক্সে দেখতে হবে, বাদ দাও। তো চলো এবার আমরা ফোনটাকে অন করি। গাইস আমি ফোনটা অন করে ফেলেছি। তো চলো এবার ফিচার্স দেখা যাক ফোনটা। চলো গাইস আমি সিম টিম সব লাগিয়ে ফেলেছি ফোনটা, নতুন ফোনে। তো চলো এবার ফিচার সেটিংয়ে দিয়ে কি তোমাদেরকে সব ফিচার্স দেখায়, ঠিক আছে। সেটিং খুলেছি। তো চলো সিস্টেম ভার্সন, অ্যাবাউট ফোন দেখতে পাচ্ছ ROG 2। তো তোমাদেরকে মেন ফিচার্সটা দেখা, যে লাইট, এখানে যে লাইটটা চলে, সেই লাইটের ফিচার্সটা দেখাবো। তোমাদের কি করতে হবে, এক্স মোড অন করতে হবে। এক্স মোড অন করে সিস্টেম লাইটনিং দেখো গাইস, জাস্ট লাইট জ্বলছে, দেখো সেই লেভেল লাগে, সেই লেভেল চলবে। এখন কালার হবে। জাস্ট এক্স মোডটা অন করে দিই, অফ করে দিই। জাস্ট দেখো গাইস, জাস্ট লাইট হচ্ছে, কালার হবে। সেই লাগছে, সেই থেকে হেভি লাগছে দেখতে পাচ্ছ। এবার আমার কেস কভারটা দেওয়া, ঠিক আছে। কেমন লাগে দেখতে পাচ্ছ গাইস, কেস কভার দিয়েছি, আমি সেই লেভেলে কেস কভার লাগছে Asus ROG 2 দেখতে পাচ্ছ। লাইট হচ্ছে, আস্তে আস্তে গ্রিন, আস্তে আস্তে ব্লু। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে এক্স মোড অন করলে এরকম হয়ে যায়। যখনই এক্স মোডটা তুমি অফ করে দেবে তখন এটা নর্মাল এই যে ক্লোজ হয়ে যাচ্ছে। এক্স মোড অন করলেই এখানে ওপেন হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আবার এক্স মোড অফ করলেই ক্লোজ। তো এখানে যে ডুয়াল স্পিকার আছে, এখানে দেখতে পাচ্ছি, এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার। চলো সেই স্পিকারটা এবার টেস্ট করা যাক, ঠিক আছে। কত সাউন্ড কোয়ালিটিটা কেমন সেটা টেস্ট করা যাক। তো চলো আমি বেশ ডিজে গান চালিয়ে দেখছি। তো গাইস আমি পাবজির একটা ভিডিও দেখাচ্ছি, তো ফায়ারিংয়ে কেমন সাউন্ড হয়। তো চলো পাবজির ভিডিও দেখে আমি তোমাদেরকে আজকে ভিডিওটা এন্ড করব। পাবজি জাস্ট পাবজি সার্চ করছি, এটা নিশ্চয়ই কিছুটা আসবে। তো চলো ভিডিওটা দেখা যাক কেমন সাউন্ড কোয়ালিটি। দেখতে পাচ্ছ সাউন্ড কোয়ালিটিটা গাইস।
পারফেক্ট একদম সাউন্ড কোয়ালিটি। চলো তো আমরা এবার প্লে করে দেখছি একবারে কোয়ালিটিটা আপ টু 4K, যেহেতু ওয়াইফাই কানেক্ট আছে সব দেখা যাবে। দেখতে পাচ্ছ গাইস, জাস্ট ওয়াসাম লাগে, জাস্ট ওয়াসাম। দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াসাম, সেই লেভেল লাগে, সেই লেভেল। দেখতে পাচ্ছ, ক্যামেরা টেস্টটা হয়ে যায় আবার, কেমন লাগে ক্যামেরা। তো এখানে ক্যামেরা, চলো ক্যামেরা টেস্ট, সুপার লেভেলের ক্যামেরা গাইস, সুপার লেভেলের, সেই লেভেলের ক্যামেরা লাগছে এখানে। দেখতে পাচ্ছ, ফ্রন্ট ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গাইস, ক্যামেরা সেই লেভেলের ক্যামেরা, ঠিক আছে গাইস। অনেক কিছু নাইট, এটা হচ্ছে নাইট মোডের ক্যামেরা। আজকে এই পর্যন্ত ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও সবাই মিলে।